নৈরাজ্য আর হঠকারিতার প্রবল দৌরাত্ম্য, অর্থনৈতিক বাজারের মন্দা, সন্ত্রাসবাদের রক্তলোলুপ ব্যভিচারিতা, রাজনৈতিক ডামাডোল, প্রলয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় আর গ্লোবাল ওয়ার্মিং, এই যুগে আমাদের সামনে আজ শুধুই অন্ধকার, কেবলই বিপর্যয়। এরই মাঝে নীল আকাশে সাদা মেঘের ভেলা ভাসিয়ে ঘটে আনন্দময়ীর আগমন। দুঃখের মাঝে লাগে খুশির পরশ। চারিদিকের এই এক্সট্রিম নেগেটিভিটিকে উপেক্ষা করে জীবনের জয়গান গেয়ে চলার যে আবহমান প্রচেষ্টা, তাকে মনে রেখেই উপাসনার আজকের পরিবেশনা হারমোনাইজিং কোন অচেনার পারে। জীবন খাতার পুরনো পাতা থেকে তুলে আনা ছন্দ সুর আর তালের অনবদ্য সমন্বয়ে কিছু গান, যা আশা করি আমাদের জীবনের মেঘ আর অন্ধকার ক্ষণিকের জন্য হলেও দেবে সরিয়ে, ভরিয়ে তুলবে আমাদের মন প্রাণ অনাবিল আনন্দের জোয়ারে। আসুন শুরু করছি উপাসনার আজকের পরিবেশনা হারমোনাইজিং কোন অচেনার পারে। সোনায় ফেলে আসা সেই দিনগুলোর কথা, চেনা সুর মিলেমিশে একাকার হয়ে যায় অচেনা কথায়, মনে হয় ভেসে যায় তোমার সাথে নিরুদ্দেশের দীপান্তরে, যেখানে সময় আর প্রেমের নেই কোনো বাধা ধরা হিসেব, যেখানে গান সুর আর ছন্দ শুরুয়ে বুনে চলে ভালোবাসার অলৌকিক মায়াজাল। ছে
আকাশে কালো মেঘের ভয়াল আঁকিবুকে হাওয়ায় তাণ্ডব চড়াচড় ব্যাপী অন্ধকারে এঁকে চলে নিঃসঙ্গতার আলপনা। ঝড়ের জলতরঙ্গ উন্মত্ত আকাশে শোনায় একাকিত্বের অর্থনাদ। চারিদিকের এই লিপ্ততা আর অন্ধকারের মাঝে তোমার উপস্থিতি বয়ে আনে আলো আর স্বপ্নের ঝর্ণাধারা। মনে হয় সব কিছু ভুলে একান্তে দুটো কথা বলি তোমার সাথে, গল্পে আর কথায় মুছে দিই চারিদিকের এই ক্লেদ আর ক্লান্তি। হৃদয়কে আর সময় দিয়ে না বেঁধে হাতে হাত ধরে ভেসে যায় নিরুদ্দেশের পানি। পূর্ণ হৃদয় সেদিন ফুলবে সময়ের শূন্যতা।